যত দেখি প্রাণ ভরে না। হৃদয়ের মাঝে গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি বিদ্যাপীঠ, যা গোবিন্দগঞ্জ এম ই স্কুল নামে 1884 সালে ববনপুরের জমিদার এস এন রায় চৌধুরী কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। স্কুলটি ঢাকা রংপুর মহাসড়কের পাশে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি 1912 সালে গোবিন্দগঞ্জ এইচ ই স্কুল নামে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হয়। প্রাথমিক পর্বে সুন্দরগঞ্জের জমিদার প্রদ্যুৎ কুমার ঠাকুরের দানকৃত 4.5 বিঘা জমির উপরে স্কুল ভবন প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে স্কুল কর্তৃপক্ষ আরো 6 বিঘা জমি ক্রয় করে স্কুলটির আয়তন বর্ধিত করেন। স্কুলটির মূল ভবন 1940-এ নির্মাণ করা হয়েছিল, যার স্মৃতিচিহ্ন রূপে আজও 3টি পুরনো দালান স্কুলটির মধ্যভাগে দাঁড়িয়ে আছে। তৎকালীন সময়ে এই এলাকার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার সুবাদে 1921 সালে স্কুলের পশ্চিম অংশে দূরবর্তী ছাত্রদের জন্য একটি আবাসিক হোস্টেল প্রতিষ্ঠা করেন স্কুল কর্তৃপক্ষ। 1966 সালে বিজ্ঞান শাখা ও 1968 সালে কৃষি শাখা সংযুক্তের মাধ্যমে স্কুলটি গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় নামে আত্মপ্রকাশ করে। যত দেখি পূর্ব পশ্চিমমুখী 3টি শ্রেণীকক্ষ ভবন ছাড়াও সম্মুখভাগে একটি বহুতল ভবন, বিশাল আয়তনের খেলার মাঠ মহাসড়কের পাশে স্কুলটির শোভা বর্ধিত করছে। এর বাইরে স্কুলটিতে মধ্যভাগে বিদ্যমান মিলনায়তন প্যারেড গ্রাউন্ড, স্কাউট রুম, বিজ্ঞান ভবন, শহীদ মিনার, কম্পিউটার ল্যাব, ল্যাবরেটরি এবং অফিস কক্ষ। যত দেখি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়েও এই স্কুলের শিক্ষার্থীরা বিশেষ অবদান রেখে আসছেন। তাদের মধ্যে বাংলাদেশের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ, ভারতের সেনাবাহিনী প্রধান জে এন রায় চৌধুরী, প্রখ্যাত কৃষিবিদ কাজী এম বদরুদ্দোজা প্রমুখ প্রাক্তন শিক্ষার্থী বিশেষভাবে উল্লেখযোগ্য। যত দেখি আজ শতবর্ষ পেরিয়ে গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের কয়েক লক্ষ শিক্ষার্থী ছড়িয়ে রয়েছে দেশ বিদেশের নানা প্রান্তে। এই স্কুলের কথা উঠলেই স্মৃতিকাতর হয়ে পড়েন, চোখের সামনে ভেসে ওঠে শ্রেণীকক্ষ, রোল কল, প্যারেড গ্রাউন্ড, খেলার মাঠ, আম গাছ, লাল দালান, স্যারদের কোমল শাসন, ফেলে আসা বন্ধুবান্ধব সহ অসংখ্য স্মৃতিলিপি। প্রত্যেকের হৃদয়েই যেন এক একটি গোবিন্দগঞ্জ হাই স্কুল। সুযোগ পেলে আর একবার সেই পুরনো স্কুল জীবন ফিরে পেতে চাওয়া সেই সব শিক্ষার্থী, সেই সকল শিক্ষকেরা যেখানেই থাকুক ভালো থাকুক, এই আমাদের প্রত্যাশা। যত দেখি প্রাণ